যুধিষ্ঠিরের প্রতি ভীমের প্রশ্ন। মুনি বলে, শুনহ নৃপতি জন্মে জয়, তবে কতক্ষণে পঞ্চ পাণ্ডুর তনয়, দ্রৌপদীরে বেরিয়া বৈশেন পঞ্চজন। ধর্মরাজ বলিলেন গদ গদ বচন, তোমার বিচ্ছেদ প্রাণে সহিতে না পারি, হাই প্রিয়ে মোরে ছাড়ি গেলে কোন পুরী, পড়িয়া রহিলে কেন পর্বত উপরে, তোমার শয়নে মম পরাণ বিদরে, উত্তর না দেহ কেন স্বামী পঞ্চজনে, সঙ্গ ছাড়ি কেমনে রহিলে মহাবনে, কপট পাশায় আমি করিলাম পণ, তব অপমান কইল দুষ্ট দুঃশাসন। তোমার কারণে ভীম প্রতিজ্ঞা করিল, দুঃশাসনের বক্ষ চিরি রক্তপান করিল, উরু ভাঙ্গি মারিল নৃপতি দুর্যোধন, নিক্ষত্রা হইল ক্ষিতি তোমারও কারণ, তোমার হেতু জয়দ্রথ পায় অপমান, গোবিন্দের প্রিয় তুমি পাণ্ডবের প্রাণ, তোমার বিহনে দিনে দেখি অন্ধকার, এত শুনি কান্দে রাজা চক্ষে জলাধার। বৃকোদর বলিলেন, ধর্ম নৃপমণি, কোন পাপে পর্বতে পড়িল যাজ্ঞসেনী, পতিব্রতা হইয়া স্বর্গে নাহি গেল কেনে, এত শুনি শ্রীধর্ম বলেন ভীমসেনে। দ্রৌপদীর পাপ শুনো কহি যে তোমারে, আমা হইতে বড় স্নেহ ছিল পার্থবীরে, এই পাপে দ্রৌপদী রহিল এই ঠাই, জানাই বৃত্তান্ত শুনো বৃকোদর ভাই, জ্ঞাতি বড পাপে সদা জ্বলিছে আগুনি, ঘৃতাহুতি তাহাতে হইল যাজ্ঞসেনী, মহাভারতের কথা সুধা হইতে সুধা, কর্ণপথে পান কইলে খণ্ডে মন ক্ষুধা, কাশীরাম দাস প্রভু নীল শৈলারূঢ়, দক্ষিণে অনুজানুজ সম্মুখে গরুড়। পাণ্ডবদের বদরিকাশ্রমে গমন ও সহদেবের মৃত্যু। যুধিষ্ঠিরের শোক। বলেন বৈশম্পায়ন, শুনো জন্মে জয়, দ্রৌপদীরে দেয়া গিয়া পাণ্ডুর তনয়, শোক মোহ কাম ক্রোধ লোভ আদি ছাড়ি, পঞ্চ ভাই গঙ্গা তীরে যান স্বর্গপুরী, যাইতে উত্তর মুখে পাণ্ডুর নন্দন, তাম্রচূড় গিরি করিলেন আরোহণ, পর্বত দেখিয়া সুখী পাণ্ডুর তনয়, পর্বত দেখিয়া সুখী পাণ্ডুর তনয়, শঙ্খনাদে পুরিল সর্বত্র জয় জয়, আকাশ পরশে চূড়া অতি ভয়ঙ্কর, সপ্ত অশ্বরথে যায় দেবতা ভাস্কর, কালচক্র ফিরে সদা আপনার কাছে, বৃক্ষলতা নাহি তথা ভাস্করের তেজে, পাপিষ্ঠ পরাণী যদি তথাগতি করে, আরোহণ মাত্রে সেই ক্ষণে পুরো মরে, দেখিয়া বিস্ময়াপন্ন ভাই পঞ্চজন, কালাগ্নি রুদ্রের পুরী ভয়ঙ্কর বন, অতিশয় প্রচন্ড প্রতাপ তেজ তার, নিকটে যাইতে শক্তি নাহিক কাহার, আছেন ঈশ্বর তথা 10 মূর্তি ধরি, দ্বারে থাকি পঞ্চ ভাই নমস্কার করি, স্তব করি বর পেয়ে করিল গমন, ক্রৌঞ্চ নামে পর্বতে করিল আরোহণ, ক্রৌঞ্চের নির্মাণ পুরী অতিশয় শোভা, ইন্দ্রের খাণ্ডব যিনি কনকের প্রভা, স্বর্গ হইতে নামে তাতে গঙ্গা সরস্বতী, হংস চক্র বাক জলে চড়ে হৃষ্টমতি, সুবর্ণের পাখা পক্ষী আছে বহুতর, জল স্থল আবাস উদ্যান মনোহর, নির্মল উজ্জ্বল জল স্ফটিক আকার, তীরে তপ করে মুনি জ্ঞান অনুসার, দেখিয়া হরিশ বড় পাণ্ডু পুত্রগণ, স্বর্ণের মণ্ডপ তথা দেখি বিচক্ষণ, অতি অপরূপ পুরী প্রাসাদ মন্দির, অন্ধকারে আলো করে জিনিয়া মিহির, পুষ্করাক্ষ নামে শিব মণ্ডপ ভিতর, তার পূজা করে দেব দানব ঈশ্বর, কিন্নরের রাজপুরী অতি অনুপম, স্থাপিয়াছে দেব দেব মহাদেব নাম, বিনা বংশী বাজে কেহ গায়ে শিব গীত, গন্ধর্ব কিন্নর যক্ষ সবে আনন্দিত, চারিপাশে স্তুতি করে নাচে নর্তনী,
অন্য জাতি নারী নাহি সকল ব্রাহ্মণী। কেহ গন্ধ চুয়া দেয় পুষ্প পারিজাত, বিল্লপত্রে গাল বাঁধতে পূজে বিশ্বনাথ। স্তব পাঠ করে কেহ শিবের সাক্ষাতে, এক পদে স্তব কেহ করে জোর হাতে। সেবিলে সকল পাপ হয় তার ক্ষয়, অনেক তপস্বী ঋষি করে আশ্রয়। নিরবধি সবে সেবে শিবের চরণ, অন্তরিক্ষে আছে কেহ যোগ পরায়ণ। দেখি পঞ্চভাই করিলেন স্নান দান, লোভ মোহ ছাড়িয়া পাইল দিব্য জ্ঞান। স্নান করি পাণ্ডব হইল কুতূহলী, পিতৃলোকে উদ্দেশিয়া দেন জলাঞ্জলি। প্রবেশ করেন সবে মণ্ডপ ভিতরে, বিধি মতে পঞ্চভাই পূজিল শঙ্করে। করজোড়ে প্রভু রুদ্রে মাগিলেন বর, পুনর্জন্ম নাহি হয় মর্তের ভিতর। এত বলি প্রণমিয়া যান তথা হইতে, দেব পুষ্প পরে আসি ভূপতির মাঠে। দেখিয়া তপস্বীগণ প্রফুল্ল অন্তরে, আদর করিল বড় রাজা যুধিষ্ঠিরে। এই তীর্থে থাকো রাজা মো সবার সঙ্গে, কোথাকার কোন হেতু যাবে কোন ভাগে। এত শুনি যুধিষ্ঠির বলেন হাসিয়া, নিষ্কণ্টক নিজ রাজ্য সকলই ত্যাজিয়া। সংকল্প করেছি আমি মর্তের ভিতর, স্বর্গপুরে যাইব দেখিব দামোদর। আশীর্বাদ করো মোরে সব মুনিগণ, স্বর্গে গিয়া দেখি যেন দেবনারায়ণ। এত শুনি বলে তারে ক্রঞ্চ মুনিবর, তবতুল্য রাজা নাহি অবনি ভিতর। সমস্ত ত্যাজিয়া যাহ স্বর্গের বসতি, দেখিয়া গোবিন্দ পদ পাবে দিব্য গতি। তারে নমস্কার করি ধর্মের নন্দন, উত্তর মুখেতে যাত্রা করেন তখন। বদরিকাশ্রমে দেখি জাহ্নবীর কুলে, বদরিক বৃক্ষ তথা শোভে ফল ফুলে। অমৃত জিনিয়া সাধু পিকনাদে ডালে, জরা মৃত্যু ভয় নাহি তথায় থাকিলে। দুর্বাসার বরে বৃক্ষ অক্ষয় অব্যয়, নানা বর্ণে নানা স্থল দিব্য দেবালয়। করো এ তপস্যা তীরে কত শত মুনি, তরঙ্গ নির্মল বহে গঙ্গা মন্দাকিনী। দুর্বাসা গৌতম ভরদ্বাজ পরাশর, অশ্বত্থামা আঙ্গিরস আর সোমেশ্বর। ঋষিগণ বলে তবে রাজাকে দেখিয়া, হেথায় থাকো হো রাজা আমা সবা লইয়া। দেবতা গন্ধর্ব এথা আছে শত শত, পঞ্চ ভাই থাকো সুখে সবার সহিত। অশ্বত্থামা আসিয়া মিলিল পঞ্চজনে, পূর্ব শোক সরিয়া কান্দে দুঃখ মনে। অশ্বত্থামা বলে থাকো বদরিকাশ্রমে, পাপ মুক্ত হইয়া হরি পাবে পরিণামে। এতেক শুনিয়া বলিলেন যুধিষ্ঠির, না করিব স্থিতি মোরা থাকিতে শরীর। সংকল্প করিনু আমি কৃষ্ণের সাক্ষাতে, যাইব অমরপুরে সুমেরু পর্বতে। সংকল্প লঙ্ঘিলে হয় ব্রহ্মপদ ভয়, অতএব কহি শুনো তপস্বী তনয়। যে হোক সে হোক থাকে যায় বা জীবন, যাইব বৈকুণ্ঠপুরী যথা নারায়ণ। অশ্বত্থামা বলে কোথা দ্রুপদ নন্দিনী, যুধিষ্ঠির কহিলেন ত্যাজিল পরাণী। শুনি হাহাকার করি কান্দে দ্রোণ সুত, হাহা কৃষ্ণা সুবদনী রূপ গুণযুত। তবে গুরুপুত্রে বন্দিলেন সর্বজন, উত্তর মুখেতে যান পাণ্ডুর নন্দন। কত দূরে গঙ্গা তীরে দেখে নৃপবর, পর্বত রৈবত নামে অতি মনোহর। স্বর্গমর্ত দুর্লভ বিচিত্র উপবন, আরোহেন সে পর্বতে ভাই পঞ্চজন। রেবা নামে পূর্ণ নদী পর্বত উপর, অতি সুনির্মল জল শোভে মনোহর। তীরে রেবা নাথ বিষ্ণু মূর্তি চতুর্ভুজ, প্রণমেন যুধিষ্ঠির সহিত অনুজ। মণি মকরত পুরী অতি শোভা করে, চৌরণী যোজন তার উপরে বিস্তারে। বৃক্ষে অন্ধকার নাহি জানি দিবারাতি, 3 লক্ষ কিরাত কুৎসিত মূর্তি অতি। নানা বর্ণে অস্ত্র ধরে প্রচন্ড কিরণ, মণিরত্নে বিভূষিত লোহিত বরণ।
ইন্ধন গাছের ছাল তাম্রবর্ণ কেশ, কর্ণে রাম করি সাজে ভয়ঙ্কর বেশ। কেহ মালসাট মারে, কেহ দেয় লম্ফ, কেহ অন্তরিক্ষে, কেহ জলে দেয় ঝম্প। বান বৃষ্টি করিয়া করিল অন্ধকার, ভাবেন না দেখি পথ পাণ্ডুর কুমার। মহাহিমে কাঁপে তনু, পায়ে বাজে শিলা, বিষণ্ণ হইয়া তবে ভাবিতে লাগিলা। 3 লক্ষ কিরাত করিল বান বৃষ্টি, প্রলয় কালেতে যেন সংহারিতে সৃষ্টি। সত্যবাদী পাণ্ডুপুত্র গোবিন্দ সহায়, সত্যবাদী পাণ্ডুপুত্র গোবিন্দ সহায়, এক গুটি বান তার না লাগিল গায়ে। দেখিয়া কিরাতগণ অদ্ভুত মানিল, এড়িয়া ধনুক বান নমস্কার কইল। জিজ্ঞাসিল, তোমা সবে কোন মহাজন? কিবা নাম, কোথা ধাম, কোথায় গমন? যুধিষ্ঠির বলিলেন, শুনো পরিচয়, চন্দ্রবংশে জন্ম মম, পাণ্ডুর তনয়। দাপর হইল শেষ, কলি আগমন, স্বর্গপুরে যাই মোরা পথির কারণ। রাজার বচনে বলে কিরাত প্রধান, এই দেশে রাজা হও তুমি পুণ্যবান। স্বর্গসুখ পাবে তুমি এ স্থানে রাজন, নিরন্তর তোমারে সেবিবে দেবগণ। তা সবারে মৃদু ভাষে বিদায় করিয়া, স্বর্গপথে যান রাজা গোবিন্দ সরিয়া। যাইতে পর্বত মধ্যে দেখেন রাজন, করে শিবের সেবা কিরাত ব্রাহ্মণ। অপূর্ব দেখিয়া ভাবিলেন মনে মন, বর মাগি লইল শঙ্করে পঞ্চজন। মহাশীতে হিমে ভেদি যান কত দূর, সহদেব বীর পরি অঙ্গ হইল চূর। অন্তকাল জানিয়া চিন্তিল নারায়ণ, অবাক হইয়া পরি ছাড়িল জীবন। যুধিষ্ঠিরে শুনাইল বৃকুদর্ধীর, পর্বতে ত্যাজিল প্রাণ সহদেব বীর। পর্বতে ত্যাজিল প্রাণ সহদেব বীর। পড়িল কনিষ্ঠ ভাই সুলহ রাজন, দেখি শোকে কান্দিলেন ধর্মের নন্দন। কোথাকারে গেল ভাই পরাণ আমার, জ্যোতিষ শাস্ত্রের গুরু বুদ্ধির আধার। আমাদিকে ছাড়ি ভাই গেলে কোথাকারে, বিপদে পড়িলে বুদ্ধি জিজ্ঞাসিব কারে। পরম পণ্ডিত ভাই মন্ত্রী চূড়ামণি, যার বুদ্ধে রাজ্য পাই কুরুগণে যিনি। এত বলি পড়িলেন আছাড় খাইয়া, হায় সহদেব বলি ভূমে লোটাইয়া। ভারত সমরে জয় কইলা কুরুগণে, শকুনিরে সংহারিলা সভা বিদ্যমানে। দিগ্বিজয় করিয়া করিলে মহাক্রতু, মোরে এরি পর্বতে পড়িলা কোন হেতু। বিষম সংকটে বনে পাইয়াছ ত্রাণ, পর্বতে পড়িয়া ভাই হারাইলে প্রাণ। জননী কুন্তীর তুমি বড় প্রিয়তর, হেন ভাই পর্বতে রহিলা একেশ্বর। ধবল পর্বতে কৃষ্ণা, কৃষ্ণ বিষ্ণু লোকে, কে জানিবে মম দুঃখ কহিব কাহাকে। 10 দিক অন্ধকার দেখেন নয়নে, স্থির চিত্ত নৃপতির হইল কতক্ষণে। ভীম জিজ্ঞাসেন, রাজা কহিবে আমাতে, কোন পাপে সহদেব পড়িল পর্বতে? যুধিষ্ঠির বলেন, যে শুনো সাবধান, সহদেব জ্ঞাত ভূত ভাবি বর্তমান। পাশাতে আমারে আহ্বান নিল দুর্যোধন, বিদ্যমান ছিল ভাই মাদ্রির নন্দন। হারিব জিনিব সেই ভালো তাহা জানে, জানিয়া আমারে না করিল নিবারণে। বারণা বতেতে যবে দিল পাঠাইয়া, আমাদিকে কপটে মারিতে পোড়াইয়া। জানিয়া না বলিলে কুলের বিনাশ, অধর্ম হইল তেই পাপের প্রকাশ। এই পাপে যাইতে নারিল স্বর্গপুরে, শুনো বৃকোদর ভাই জানাই তোমারে। এত বলি জান রাজা করিয়া ক্রন্দন, ভীমার্জুন নকুল পশ্চাতে 3 জন। পথ মধ্যে সরোবর দেখি বিদ্যমান, যুধিষ্ঠির তাতে করিলেন স্নান দান। দেব ঋষি পিতৃলোকে করিয়া তর্পণ, শুচি হইয়া করিলেন স্বর্গ আরোহণ। সহদেব দ্রৌপদী চলিল স্বর্গপুরে,
ভেটিল গোবিন্দে অতি সানন্দ অন্তরে, জ্ঞাতি গোত্রগণ সঙ্গে হইল মিলন, যুধিষ্ঠির পথ চাহি আছে সর্বজন। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, বিরচিল পাঁচালী প্রবন্ধে কাশিদাস।